हेलो बंधुरा आपनारा देखें टेक्निकल बांगला एम के आज के अपना देखो ये हे ओकिनोवा रिच 30 मॉडल यटार स्पीड इनक्रीज कर देखो मैं स्पीडा बाड़िए देखो स्पीड आनलक कर देखो कि स्पीडा बाढ़ जाए बेसि बाढ़ तो देखो ये हे ओकिनोवा रिच 30 मॉडल और अने के कमेंट कर ओकिनोवा रिच 30 मॉडल स्पीड बाढ़ानो जा तार जन्य आजकेर ऐ भिडियोटाते आपनादेरके देखाबो कि करते हबे कि करले स्पीडटा बेड़े जाबे। तो देखुन एटा मन दिए देखबेन एटा ओकिनोवा रिच 30 मडेलेर कंट्रोलार देखुन कंट्रोलारटा खुले रेखेछि आपनादेरके सहजभावे बुझानोर जन्य। तो देखुन एखाने देखाई कंट्रोलार फर ब्रेसलेस मोटर लेखा आछे ओकिनोवार लोगो देया आछे एटाते देखाबो किभाबे स्पीड बाड़ाबेन। ताहले सबार आगे आपनादेरके देखाई ऐ कंट्रोलारटाय कत स्पीड होच्छे। तो देखुन चाबिटा अन करछि आर फुल एक्सेलेरेटर दिए आपनादेरके देखाच्छि। तो देखुन फुल एक्सेलेटर देया होई छे 42 स्पीड आछे एटाते आपनारा एखन देखते पाच्छेन फुल एक्सेलेटर देया होई छे। देखुन कमी दिलाम मीटारटा जिरो होते दें आरेकबार फुल एक्सेलेटर दिए देखाच्छि। देखुन देखुन फुल एक्सेलेटर देया होई छे 42 स्पीड एटार उठछे हाईएस्ट। एर थेके स्पीडटा बाड़ाबो किभाबे सेटा देखाबो आपनादेरके माने कंट्रोलारे कि करले स्पीडटा बेड़े जाबे सेटा आजकार भिडियोटाते देखाबो। तो एखन पर्यन्त देखुन एई कंट्रोलारे 42 स्पीड उठछे आर चाखाटा घुरछे देखुन एई स्पीडे चाखाटा घुरबे आर आपनादेरके कि करते हबे एरपर देखाच्छि। तो तार आगे आपनादेरके एकटा जिनिस बुझते हबे एई कंट्रोलारे अनेक तार थाके अनेक धरनेर तार थाके सबाई कि करे एई तारगुलोर मध्ये देखुन एई तारटा जेटा एक सदा तार आछे ह्वाइट आपनादेरके बार करे देखाच्छि एटा एई सदा तारे जैकपिनटा खुले दिले बा लागिए दिले स्पीडटा बेड़े जाए। आपनारा होयतो चेष्टा करेछेन किन्तु स्पीडटा बाड़े नाइ सेई जोन्नो कि करते हबे एई ओकिनोवा रिच 30 मडेलटाइ आपनादेरके देखाबो आर एटा लागिए एकबार देखाच्छि स्पीडटा कतटा बाड़छे ना बाड़े नाइ। आर अनेक मडेले बेड़े जाए एटा खुल्ले बा लागाले हिरोते बेड़े जाए एम्पियारे बेड़े जाए ओरे भाई बेड़े जाए ओई भिडियोगुलो देखते चाइले आपनारा जे देखते पारेन ओई भिडियोर लिंकगुलो ऐ भिडियो डिस्क्रिप्शने पेये जाबेन। तो देखुन लागिए दिएछि तारपरे फुल एक्सेलेरेटर देया होच्छे किन्तु स्पीड आसछे 42 माने ओई तारटा खोला थाकलेओ स्पीड जा आर लागालेओ स्पीड एकई आसछे। एटा खोला अवस्थाते आपनादेरके स्पीडटा देखिएछि आर लागानोतेओ देखालाम स्पीडटा आरेकबार दरकार होले खुले देखिए दिच्छि। देखुन खुले दिलाम स्पीडटा 42ই আসবে। এই ওকিনোয়া রিচ 30 মডেলটার ক্ষেত্রে আপনার খুললে বা লাগালে ওই তারটা স্পিড বাড়া কমা হয় না। দেখুন খুলে দিলেও সেই 42 স্পিড আসছে। তাহলে অনেকে কমেন্ট করেন যে আমরা করেছি কিন্তু হচ্ছে নাই। তো আপনারা মন দিয়ে দেখবেন কি করলে ওকিনোয়া রিচ 30 মডেলের স্পিডটা বাড়বে। তো দেখুন এই যে মেন জ্যাকপিনটা আসছে যেটা ওয়েরিংয়ে লাগছে একদিকে আর একদিকে লাগছে কন্ট্রোলারে এই জ্যাকপিনটা ভালো করে খেয়াল করতে হবে। এটা এখানে দেখুন একটা তার কাটা আছে সাদা তার এই তারটা এটা ভালো করে দেখুন এই সাদা তারটা কাটা আছে। এই তারটা একবারে সাদা না একটু কালো কালো সাদা আর এইদিকে যখন দেখবেন লাগানো আছে এইদিকে কাটা আছে ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর কন্ট্রোলারের গড়াই এখানে যখন দেখবেন তখন দেখবেন কোনো কাটা নেই আর এই তারটা ভালো করে দেখে সাদা কালো তারটা টানলেই দেখুন ওয়েরিংয়ে ঢোকানো ছিল। কোম্পানি কি করে চালাকি করে ঢোকানো থাকে দেখুন বেরি চলে এলো। এই তারটা আপনাদেরকে কি করতে হবে এই দুটো একসঙ্গে মুড়া আছে সাদা কালো খুলে দিতে হবে। এইভাবে খুলে দিলে আপনাদের স্পিডটা বেড়ে যাবে। স্পিডটা কত বাড়ছে আপনাদেরকে দেখাবো তার আগে ভালো করে বুঝতে হবে যাদের স্পিড বাড়ে নাই তারা কি করবেন। তারা ভালো করে এইখানে এই কন্ট্রোলারে খেয়াল করবেন কেন বাড়ছে না। এই জ্যাকপিনটা আছে জ্যাকপিনের তারগুলো গুনতি করবেন এইদিকে যখন গুনতি করবেন কমা হচ্ছে আর যখন এইদিকে গুনতি করবেন বেশি হবে এটা খেয়াল করবেন। এইদিকে গুনতি করলে বেশি হচ্ছে আর এই গড়ার দিকে এইদিকে গুনতি করলে কম হচ্ছে আর এইখানে গুনতি করলে বেশি হচ্ছে। এইভাবে ধরে বার করতে হবে এইভাবেই খেটে বার করা হয়েছে। এর আগের ভিডিওটাতে আমি ডিটেলস দেখিয়েছিলাম ওকিনোয়া রিচ 30 মডেলে কী করে স্পিড বাড়াবেন আর ওই ভিডিওটা দেখতে চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো দেখুন তার দুটো খুলে দেওয়ার পরে ফুল এক্সেলেরেটর দিয়েছি দেখুন অনেকটা স্পিড বেড়ে গেছে 61 স্পিড হয়ে গেছে। দেখুন এটার ফুল স্পিড হয়েছে 61। আরেকবার এক্সেলেরেটর কমিয়ে আপনাদেরকে দিয়ে দেখাবো এখন মিটারটা জিরো হোক দেখুন মিটারটা জিরো হচ্ছে। দেখুন আবার ফুল এক্সেলেরেটর দিচ্ছি দেখুন এক্সেলেরেটর দিলাম ফুল দেখুন ফুল এক্সেলেরেটর দেওয়া আছে 61 স্পিড হয়েছে 61 মানে ভালোই স্পিডটা বেড়েছে। আর এই সুইচটা দেখছেন এই সুইচটা স্পিড বাড়া কমা করার সুইচ এই সুইচটা কোনো কাজ করছে না দেখুন যেদিকেই করি স্পিডটা একই থাকছে। আর এই সুইচটার কানেকশন কি করে করা আছে যদি ভিডিও দেখতে চান ডিটেলস তাহলে আমার এই ভিডিওটাই দেখানো হয়েছে এই ভিডিওটা যে দেখতে পারেন আর এই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন যে দেখতে পারেন। এই সুইচটাতে কোনো ফাংশন করছে না স্পিড বাড়ছেও না কমছে না এই সুইচের কানেকশন কিছু করা নেই। আর এই সুইচটাতে যদি আপনারা স্পিডটা বাড়া কমা করতে চান সেই ভিডিও দেখতে চান যে স্পিডটা সুইচে কন্ট্রোল করব
তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি একটা ভিডিও করে আপলোড করে দেব যদি বেশি কমেন্ট আসে। তখন আপনারা এই স্পিড কন্ট্রোল সুইচটাতেই আপনারা স্পিডটা বাড়া কমা করতে পারবেন, বেশি চাইলে বেশি স্পিডে চালাতে পারবেন, কম চাইলে কম স্পিডে চালাতে পারবেন। তো দেখুন এই কন্ট্রোলারের তারটা খোলা আছে, আরেকবার আপনাদেরকে স্পিডটা দেখিয়ে দিচ্ছি আত্মবিশ্বাসের জন্য যে স্পিডটা 61 হচ্ছে। দেখুন স্পিডটা 61 আসছে, কন্ট্রোলারের তারগুলো খোলা আছে আর চাকাটাও বেশি স্পিডে ঘুরছে, আগের তুলনায় চাকাটা বেশি স্পিডে ঘুরছে আপনারা দেখতে পাচ্ছেন, আর 61 স্পিড আসছে। তাহলে এটা অনেকটা স্পিড বেড়েছে, আগে ছিল 42 স্পিড, এখন হয়েছে 61 স্পিড। তো দেখুন আজকের ভিডিওটাতে দেখালাম স্পিড কী করে বাড়াবেন, আপনারা এত ডিটেলস কেউ দেখাবে না, এই জন্যে এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। এরপর বলি স্পিড বাড়ালে কি গাড়ির ক্ষতি হতে পারে, অনেকেই কমেন্ট করে আমার কাছে জানতে চেয়েছেন। তার আগে বলি এই তারগুলো ভালো করে ইনসুলেটর টেপ দিয়ে মুড়ে দিতে হবে, আর কন্ট্রোলারটা ফিটিং করতে করতে বলি স্পিড বাড়ালে কি হতে পারে। তো দেখুন স্পিড বাড়ালে মোটর কন্ট্রোলার এগুলো কিছু হবে না, কিন্তু বেশি স্পিড চালালে আপনার মাইলেজটা কম হবে, আর বেশি স্পিড করলে আপনার আরটিও যত নিয়ম আছে সেগুলো মানতে হবে। তো দেখুন কন্ট্রোলারটা ফিটিং করে দিয়েছি, আর ফাইনালি আপনাদেরকে দেখে দিচ্ছি 61 স্পিড আসছে। দেখুন ফুল এক্সেলেরেটর দিয়েছি, 61 স্পিড আসছে। তাহলে আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখালাম ওকিনোয়া রিচ 30 মডেলের কীভাবে স্পিড বাড়াবেন। তাছাড়াও অন্যান্য মডেলের স্পিড বাড়ানোর ভিডিও যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যে দেখতে পারেন, ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি যে কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটার, যে কোনো মডেলের ইলেকট্রিক স্কুটার থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের অনেক নতুন নতুন ইলেকট্রিক স্কুটার রিপেয়ারিংয়ের ভিডিও দেওয়া হয় টেকনিক্যাল বাংলা এমকে এই চ্যানেলটিতে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার এখানে ভিডিওটি পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।